হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো মোটর বাইকের কিভাবে ব্রেক শু লাগানো হয়। তো দেখতে পারতেছেন এটা হচ্ছে ব্রেক শু। তো এটা আমি খুলেছি, তো সেটার ভিডিও আমি আসলে করতে পারিনি। তো লাগানোর সময় ভিডিওটি করেছি, আপনারা দেখতে পারতেছেন যে এইভাবে আসলে লাগানো হয়। এটার বেশি কিছু আসলে কাজ নেই, তো শুধু দুটি স্প্রিং আপনার হলেই হবে। তো আপনারা যদি খুলেন তাহলে কিন্তু সেটা ফলো করলে কিন্তু আপনি লাগাতে পারবেন। তো এটা এখানে ভিতরে কিন্তু আর কোনো কাজ নেই তেমন একটা, দেখতে পারতেছেন। তো এই হচ্ছে কাজ, একটি নাট খুললেই কিন্তু এটা আসলে বের হয়ে যাবে। তো লাগানো মোটামুটি প্রায় শেষ, খালি নাটটা টাইট দিলেই কমপ্লিট হয়ে যাবে। দেখতে পারতেছেন এটা খোলার জন্য একটি রিং আপনারা ইউজ করবেন, পারলে আর একটি স্যালাইন নেবেন বা প্লাস নেবেন। আপনারা হাতের কাছে বা বাড়িতে যাই আছে তা দিয়েই আপনারা এটা সক্ষম। দেখতে পারতেছেন যে ডালটি দিয়ে টাইট দেওয়া হইতেছে, দেখতে পারতেছেন কমপ্লিট। তো ব্রেকটা আপনারা মিলিয়ে নেবেন আপনাদের ইচ্ছা মতো, আপনার যতটুকু লাগে। তো দেখতেই পারতেছেন যে গাড়ির ব্রেক শুটি কমপ্লিট। তো এখন কিন্তু কেবলটি লাগিয়ে দিলেই আসলে শেষ হয়ে যাবে এই কাজটি। তো দেখতেছেন, তো আর বেশি কিছু বলবো না, আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাটাই আমি করে যাব। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।